ভারতকে দিলাম আমরা সুন্দরী কন্যা, বিনিময়ে তারা আমাদের দিল ভয়াবহ বন্যা। যেন কুরবাই ঈদের দিন ফানি আসলো, এখনো রইছে ফানি আর যায় না। 3 মাস ধরে ফানি তুরা বাদে তুরা কমে, মাঝখানো বাক্কা ফটো থুকাই গেছিল, আবার এয়া ডুবাইল। এখন ফটো দিয়ে আওয়াও যায় না, যাওয়াও যায় না। বাক্কা কতদিন বাদে আইজ রইল উঠছে, কতদিন ধরে তো সূর্যের কোনো দেখাও ছিল না। ইন্ডিয়া ফানি দিয়ে আমরা ডুবাইরা, আমরা মারিরা, ইন্ডিয়া তার লাগি বাদ হইছে। হাসিনা ফালাই গেছে কি ভারত, নৌকাও থইয়া গেছে কি, নৌকা কোনটা ফানি মুখা বাসায় দিলে যাও কি তোমরা, যাও কি তোমরা হাসিনার কাছে বাসি বাসি যাও কি নৌকা লিয়া।